আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সিসি ক্যামেরা কিভাবে লাগাবেন। আর খুব সহজ সিসি ক্যামেরা লাগানো। সিস্টেমটা আমি টোটালি আপনাদের বলে দেব। তো বন্ধুরা দেখুন, এখানে সিসি ক্যামেরাগুলো লাগানো আছে। 3টা সিসি ক্যামেরা লাগানো আছে আর 32 ইঞ্চি একটা এলইডি লাগানো আছে। তো বন্ধুরা, আমার তো ক্যামেরা ধরার মানুষ নাই, এর জন্য আমি নিজেই ভিডিও করেছি। তো আপনাদের ভালো করে বুঝাই দেব, যেহেতু আপনারা যাতে আমার ভিডিও দেখে কাজ করতে পারেন, শিখতে পারেন এজন্য। তো বন্ধুরা দেখুন, আমি কিভাবে এগুলা ফিটিং করলাম এটা আমি বলে দিই আপনাদের। তো বন্ধুরা দেখুন, এটা 3 মেগাপিক্সেল ক্যামেরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা। তো বন্ধুরা, এটা আপনারা ছাদে, ওয়ালে যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। এখানে একটা 12 ভোল্টের চার্জারের লাইন দিতে হবে আর ভিডিও আউটপুট হবে ওই সকেট রয়েছে দেখুন বন্ধুরা, কেবলের মাধ্যমে। তো কেবলের মাধ্যমে রিসিভারের ভিতর যাবে, যাওয়ার পরে স্ক্রিনে শো করবে এলইডি টিভিতে। তো বন্ধুরা দেখুন, এটা 12 ভোল্টের একটা চার্জার। তো সিসি ক্যামেরার সাথেই চার্জারগুলো দিয়ে দেবে আপনাদের। ওইখানে এসি লাইনটা সংযোগ করে দেবেন চার্জারে। আর সিসি ক্যামেরার ভিতরে যে 12 ভোল্টের চার্জারের লাইন আছে, এটা লাগিয়ে দিলে ভিডিও আউটপুট। বন্ধুরা, এটা কঠিন কোনো বিষয় না, আপনারা যে কেউ আপনারা সিসি ক্যামেরা লাগাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিভাবে এগুলা ফিটিং করব আপনাদের বলে দিলাম, যে কিভাবে সিসি ক্যামেরার ভিতরে লাইন দেবেন। তো বন্ধুরা, এখানে একটা পোর্ট আছে, এই তারটা ওর ভিতরে লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা এটা বাগাছাড়া বাবু চেয়ারম্যান মার্কেটে আমি সিসি ক্যামেরা লাগাই দিলাম। এটা ফারুক কসমেটিক্স, জ্যোৎস্না কসমেটিক্স। তো বন্ধুরা দেখুন, সিসি ক্যামেরাটা ওই দোকান থেকে খুলে আমি এই দোকানে লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এরকম জায়গায় সেট করে দিছি যে যাতে পুরো দোকানটা ক্যাপচার করতে পারে। বন্ধুরা দেখুন, এখানে 2টা লাগানো হয়েছে, মোট 3টা লাগানো হয়েছে, আরেকটা এখনো লাইন দেওয়া হয় নাই। তো বন্ধুরা, মাউসের মাধ্যমে আপনারা এটা চালাতে পারবেন, স্ক্রিন কোন ক্যামেরা চালু করে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা ফুল স্ক্রিন করতে পারবেন, যে কোনো একটা ক্যামেরা ফুল স্ক্রিন করে দেখাতে পারবেন, আবার 3টা ক্যামেরা একসাথে চালাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার ক্যামেরা ধরার মানুষ নাই, এজন্য আপনাদের ডিল করে লাগালাম, কিভাবে কি করলাম দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমি সিসি ক্যামেরার ভিতরে যে লাইনগুলো দিতে হয় ওটা তো দেখাই দিলাম। আর এখানে ছিদ্র করার জন্য ওখানে জায়গা আছে, ছিদ্র করে দিয়ে নাট মেরে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি কোথায় কোথায় সেট করলাম। একটা সানসেটের ওখানে সেট করলাম, আরেকটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর কোনো কথা জিজ্ঞাসা করা থাকলে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।